হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সো আজকে সরস্বতী পুজো আর এখন বাজে দেখো 6:30 বাজতে চললো। সো বলো আজকে তোমাদের সবার কি প্ল্যান আছে না আছে। তো ভাবছিলাম যে এবছর হয়তো সরস্বতী পূজা স্কুল কলেজ যেতে পারবো না, বাট ফাইনালি রিওপেন করলো সব স্কুল কলেজ। তো চলো, এখন স্নান হয়ে গেছে আমার, আমি উঠেছি 5:30টার দিকে। এখন রেডি হয়ে কলেজ যেতে হবে, কলেজে কাজ আছে। ওকে, তো আমি রেডি হয়ে তারপর কথা বলছি। সো দেখো, আমি হাফ রেডি হয়ে বসে আছি, শাড়ি পরতে হবে আর বাইরে কি বৃষ্টি দেখো। জানি না বৃষ্টি কখন কমবে, কি যে হয়। আজকের দিনে সরস্বতী পুজোর দিনে বৃষ্টি হচ্ছিল, তো দেখা যাক কখন বৃষ্টি কমে, তারপর রেডি হয়ে তারপর যাব। দেখো এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে, সবজি চাটনি হয়ে গেছে করা, তো ওগুলো আমি ভিডিও করতে পারিনি। এ আমার ব্যাচমেট ধীরেন, ও রান্না করছে, মানে আমাদের ডিপার্টমেন্টের এটা দায়িত্ব ছিল যে রান্না করার। আমাদের কলেজে ছোট ঠাকুর এটা, দেখো কি সুন্দর। আর এখানে পূজা শুরু হয়ে গেছে, সব জোগাড় যন্ত্রপাতি আমাদের ডিপার্টমেন্ট করেছে, এখানে বিএইচের ডিপার্টমেন্ট। আর তোমাদের সাথে আমার লুকটা শেয়ার করতে পারিনি, তার জন্য আমি পিক দিয়ে দিচ্ছি লাস্টে, দেখে নিও তোমরা। আর এইসবের ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করতে পারিনি, টাইম পাইনি করার, ওর জন্যই। সো ফ্রেন্ড, আজকে ঘোরা কমপ্লিট। আর বেশি ভিডিও করতে পারিনি তোমাদের, কারণ খুব প্রেশার ছিল কাজের কলেজে, এর জন্য করতে পারিনি। তো এখন বাড়িতে আসলাম, সন্ধ্যা লাগতে চললো। তো দেখো ভিডিওটা, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড তোমরা অবশ্যই বলো যে তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো। ওকে, বাই বাই। সরস্বতী বিদ্যাপতি তোমার দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো, বুদ্ধি যেন হয়। এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়, এসব কথা বলছি তোমায় নালিশ করে